এটা এলজির একটা কম্প্রেসার, মডেল হলো এটা। আর আপনারা নিশ্চয়ই জানেন এটা সাকশন, এটাও সাকশন, আর এটা হচ্ছে ডিসচার্জ। আর এগুলো হচ্ছে টার্মিনাল পিন। অনেকে হয়তো জানতে চান ভিতরে কি আছে, ভিতরে কিভাবে কম্প্রেসারটা রান করে দেখাচ্ছি। এটা হচ্ছে কম্প্রেসারের ইনসাইড, মোটরের ওয়েন্ডিং। আর এটা হচ্ছে ডিসচার্জ কানেকশন পাইপ। আর এটা হচ্ছে রোটার শ্যাফট। এটা যখন চলে তখন এভাবে ঘুরার পরে প্রেসার তৈরি করে এই পাম্প সেটের মাধ্যমে। আর ভিতরে দেখুন এটা কানেক্টর, এটা হচ্ছে কানেক্টর। সব সময় তেল যদি ঢুকানো লাগে তাহলে আমরা এই সাইড নির্বাচন করব, কেননা অনেক ক্ষেত্রে যদি এই সাইডে তেলটা খাওয়ানো হয় তাহলে এই সাকশনের মাধ্যমে এটা পাম্প সেটে ঢুকে যায়। ধন্যবাদ।